মারাত্মক এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারাতে বসেছিলেন ঋষভ পান্ট। গত 30 ডিসেম্বর নিজের গাড়ি চালিয়ে বাড়ি ফেরার পথে রোড ডিভাইডারের সাথে সংঘর্ষে আগুন ধরে যায় তার গাড়িতে। গাড়ির উইন্ডস্ক্রিন ভেঙে বেরিয়েছিলেন ভারতের এই উইকেট কিপার ব্যাটার। এরপর স্থানীয় দুজন তাকে উদ্ধার করে নিয়ে যান হাসপাতালে। ডান পায়ের লিগামেন্ট ছিঁড়েছে তার, শরীরের অন্যান্য জায়গাতেও আছে চোট। দুর্ঘটনার পর 2টি সার্জারির মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। ইতোমধ্যে বেশ সেরে উঠেছেন পান্ট, তবে চলতি বছরের বাকিটা সময় তার মাঠের বাইরেই থাকতে হবে বলে ধারণা করা হচ্ছে। পান্টের আগেও অনেক ক্রিকেটার ছোট বড় দুর্ঘটনায় পড়েছেন, ধকল সামলে মাঠেও ফিরেছেন তারা। ভারতের সর্বকনিষ্ঠ টেস্ট ক্যাপ্টেন মনসুর আলী খান পতৌদি 1961 সালে গাড়ি দুর্ঘটনায় পড়েছিলেন ইংল্যান্ডের সাসেক্সে। বিপরীত দিক থেকে আসা গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষে তার ডান চোখ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। সেই ধাক্কা কাটিয়ে মাঠে ফিরেছিলেন 6 মাস পর। সেই বছরই ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট অভিষেক হয়েছিল তার। 2018 সালে দেহরাদুন থেকে নিজের টয়টা ড্রাইভ করে নয়াদিল্লি যাচ্ছিলেন মোহাম্মদ শামি। ভোরবেলায় দ্রুতগামী এক ট্রাক এসে চাপা দেয় শামির গাড়িতে। বড় ক্ষয়ক্ষতি না হলেও কপালে বেশ চোট পান ভারতের এই ডানহাতি পেসার। ভয়াবহ সেই দুর্ঘটনার রেশ কাটিয়ে মাঠে ফেরা শামি এখন ভারত দলের অপরিহার্য সদস্য। দুর্ঘটনায় পড়ে টাইগার পতৌদি, মোহাম্মদ শামিরা মাঠে কিংবা স্বাভাবিক জীবনে ফিরতে পারলেও মানজারুল ইসলাম রানা, অ্যান্ড্রু সাইমন্সের ভাগ্য পক্ষে ছিল না। 2007 সালে খুলনায় অনুশীলন শেষে ফেরার পথে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিতে আঘাতপ্রাপ্ত হন মানজারুল ইসলাম রানা। মর্মান্তিক সেই দুর্ঘটনায় মাত্র 22 বছর বয়সেই প্রাণ হারান বাংলাদেশের প্রতিভাবান এই স্পিনার। গত বছরের 14 মে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন অস্ট্রেলিয়ার হয়ে 2বার বিশ্বকাপ জেতা অ্যান্ড্রু সাইমন্স। রাস্তা থেকে তার গাড়ি ছিটকে পড়ায় মাথায় আঘাত পেয়ে ঘটনাস্থলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ঘরোয়া ক্রিকেটের এক ম্যাচ শেষে বাড়ি ফিরছিলেন রুনা কুমারটন। ফেরার সময় সেন্ট্রাল ত্রিনিদাদ হাইওয়ের পাশে থাকা খুঁটিতে গাড়ির সংঘর্ষে মারা যান এই উইন্ডিজ ক্রিকেটার। 15 টেস্ট ও 56 ওয়ানডে খেলা মর্টনের প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছিল গোটা ওয়েস্ট ইন্ডিজে। অ্যাডাম হলিউক ও বেন হলিউক ইংল্যান্ডের হয়ে দুই ভাইয়ের টেস্ট অভিষেক হয়েছে একই ম্যাচে। বেন হলিউককে নিয়ে ইংল্যান্ড ক্রিকেট অনেক স্বপ্ন দেখল, তা বাস্তবায়ন হয়নি। টেস্ট অভিষেকের 5 বছর পর পারিবারিক এক অনুষ্ঠান শেষে বাড়ি ফিরছিলেন বেন। বৃষ্টি ভেজা রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে ইটের এক দেয়ালে আঘাত করে বেন হলিউকের পোর্শে গাড়ি। সেই দুর্ঘটনাতেই চিরতরে থেমে গিয়েছে বেন হলিউকের জীবন।